আমার পুডিং বানানিত লাগিয়া কিতা রং করছি আপনারা লগে শেয়ার করমু আর ফ্রোজেন আম দিয়া যে মজার আচার বানাইছি তারও রেসিপি শেয়ার করমু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ডেইলি মিনি ব্লগ। তো কাঁচামরিচ অলহান রাখলে অনেকদিন বালা থাকে, তো আমি ফেসবুক থেকে কিন্তু এই টিপস জানছি আর জানার পরে সবসময় আমি অলহান রাখি। আর অন্যদিকে গত দিনও রান্না করা আছিল, তো লাঞ্চের লাগে আজকে আর কিছু রান্না করছি না। এখানেও তেলাপিয়া মাছ লাউ দিয়া রান্না করছিলাম আর লাউ পাতা শাকও রান্না করছি আর লগে ঢেঁড়সও আছিল। তো ওটা দিয়ে লাঞ্চ হয়ে যাইব। তো লাঞ্চ শেষ করিয়া এখানেও আম খাটি আনিছি আর আমি একটা রেসিপি দেখছি ফেসবুকও, আমর পুডিং বানানোর রেসিপি। তো চিন্তা করলাম যেহেতু আজকে কিছু কুকিং নাই তাইলে আমর পুডিংও বানাই লাইমু। তো আম খাটিয়া রাখছি, দেন এখানেও আইসক্রিম খাইলাম। আরও আইসক্রিমটা খাইতে জানুনি যে ভালো লাগে, তো আপনারা কেউ কিতা ট্রাই করছেন নি? তো ট্রাই করলে কমেন্ট করিয়া জানাইবা। তো গরমও আছে, গরমের সময় দেখবা ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভারের আইসক্রিম খাইতে ভালো লাগে। আমি আইসক্রিম যে সময় কিনা যাই একটু ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভার আনি, আর এক ফ্লেভারের আইসক্রিম বেশি দিন খাইতে ভালো লাগে না। তো খাওয়া দাওয়া শেষ করিয়া তো আর কোনো কাজ নাই, আর অনেকদিন তাকে চিন্তা করলাম আমৰ আচার বানাইতাম। তো আমি ওখান বানাই রাখিলাই, আর বানাইলে দেখা যায় বুনা খিচুড়ি বা যে কোনো মাংস রান্নার লগে আমৰ আচার খাইতে ভালো লাগে। আর এগুলা ফ্রোজেন আম কিনতে পাওয়া যায়, আর এগুলা দিয়া কিন্তু আমরা প্রবাসও প্রায় সময় টেঙ্গা রান্না করিয়া খাই। টকর যেটা হয়, তো টকর তরকারি আমরা রান্না করি। আম একটু পানির মাঝে ভিজাইয়ে রাখছি যাতে করে আইস গলি যায়, আর পরে আমি একটু শুকাই আনিমু 1 ঘন্টার মতো। আর ওই তো শুকাই আনিতে পারলে আরও বালা। তো এখানে 1 ঘন্টা পরে পানি একদম শুকাই গেছে, আর এখন আমি আমার আচার দিলাইমু। তো এখানে আমি চিনি নিছি আর রাঁধুনি সরিষার তেল আর ভিনেগার। তো এখানে আম শুকানি হয়ে গেলে বালা করে কিন্তু পানি ঝরানি লাগবো, আর আমার মাঝে পানি তাহলে কিন্তু আচার দিলে নষ্ট হয়ে যায়। আর আমি সবসময় রাঁধুনি ব্র্যান্ডেরও জিনিসগুলো আনাই, এগুলার ফ্লেভার আমার কাছে ভালো লাগে। তো সরিষার তেলও রাঁধুনি সরিষার তেল দেখবা যে কোনো জিনিসও দিয়া বানাইলে বা রান্না করলে ফ্লেভার ভালো লাগে। তো এখন আমি রেডি করি লাইমু। আর প্যানের মাঝে প্রথমে আমি দিলাইছি সরিষার তেল, তো আম অনুযায়ী যতটুকু অতটুকু। তো এখানে আমি পরিমাণ মতো দিলাইলাম তেল। দেওয়ার পরে এখানে আমি ব্লান্ডার রসুন দিছি। তো রসুন দিয়ে আমি 5 থেকে 10 মিনিটের মতো একদম মিডিয়াম ফ্লেমও রাখি আর রসুন আমি বাজিমু। তো বেশি ফ্লেম দিলাইলে রসুন ফুরি যাইব আর আচার কিন্তু তিতা লাগবো। দেন এখানে আমি আস্তা রসুনও এড করছি। তো এটা আসলে টোটালি অপশনাল, আর রসুনের আচারও কিন্তু আলাদা করে দেওয়া যায়। তো আমি আরেকবার আচার দিছি, এই সময় রসুন এড করছিলাম না আস্তা রসুন, তো এবার আমি আস্তা রসুন দিলাম। দেন এখানে শুকনা মরিচ দিলাইছি। তো শুকনা মরিচ কম দিছি কারণ আমি গুঁড়া মরিচও এড করবো। পরে পরিমাণ মতো লবণ দিলাইছি, আর লবণ দিয়া বালা করে ওগুলা বাজি আনিমু। আম দেওয়ার আগে রসুন বালা করে সিদ্ধ করে আনিমু, কারণ আম দেওয়ার পরে আর বেশি সময় রান্না করা যাইতো না, এই আমগুলা অনেক বেশি নরম থাকে। তো এখন আমি আম দিলাইছি, আম দিয়া 5 মিনিটের মতো আমি রান্না করবো। আর এটা কিন্তু একদম মিডিয়াম ফ্লেমও রাখা। দেন এখানে হলুদ গুঁড়া দিছি জাস্ট কালারও লাগে, আর একটু মরিচ গুঁড়া দিলাইমু। এটা ডিপেন্ড করে খেয়ে কতটুকু জাল খাইতা বালা ফাইন। তো আমি 1 চামচের মতো দিছি, অতটুকু জাল হয়ে না। আর আগে তো আমি শুকনা মরিচ এড করছি, জাল লাগে আর বেশি জাল দিলাম না। আর গুঁড়া মশলা এখানে আমি ফাঁসফোড়নের গুঁড়া একটু ইউজ করবো, আবার আস্তা ফাঁসফোড়নও দিমু। তো মরিচ দিয়া আর একটু এটা আমি নাড়াইয়া সারাইয়া নিলাম যাতে করে বালা করে মিক্স হয়। তো এখানেও ফাঁসফোড়নের গুঁড়া একটু অ্যাড করে লাইছি, দিয়া আবার আমি 2 মিনিটের মতো এটা রান্না করবো। আর ইলাখান কিন্তু আমার আচার দেওয়া যে ইজিয়ার টেস্টও কিন্তু মাসাল্লা যে ভালো লাগে। দেন আমি টেস্ট ব্যালেন্সর লাগে এখানেও চিনি এড করে লাইছি। তো এটা কিন্তু টক মিষ্টি জাল আচার, আপনারা চাইলে চিনি স্কিপ করতে পারবা, কিন্তু যে কোনো টেঙ্গা আচারও কিন্তু একটু চিনি দিলে যে ভালো লাগে টেস্ট। তো এখানে অলমোস্ট আমার আচার রেডি হয়ে গেছে। আর পরে এখানে আমি আস্তা ফাঁসফোড়ন দিলাইছি, আর আস্তা ফাঁসফোড়ন দিলে যে সুন্দর একটা গ্রান হয় আর খাইতে কিন্তু যে ভালো লাগে। তো এখানে আস্তা ফাঁসফোড়ন দিয়া আরও 2 থেকে 3 মিনিটের মতো এটার আমি জাল দিমু। আর আচার কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এখানেও কিন্তু আমি সিরকা অ্যাড করবো, আচারও তো মাস্ট সিরকা অ্যাড করা লাগে, সিরকা না দিলে কিন্তু আচার বেশি দিন ভালো থাকে না। আর যেহেতু এখানে আমি বাক্কা আচার বানাইছি অনেকদিন স্টোর করিয়া রাখতাম, যার লাগিয়ে আমি এখানে সিরকা অ্যাড করবো। তো পরিমাণ মতো সিরকা দিলাইমু, আর সিরকা দেওয়া পরে আর বেশি সময় জাল দিতাম না। তো আমার আমৰ আচার রেডি হয়ে গেছে। আর আপনারা কিলা খান আমৰ আচার রেডি করেন অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা। তো বাইরে দেশে সব সময় তো আর কাঁচা আম পাওয়া যায় না, তো আমার কাছে লাগে ইনস্ট্যান্ট যে ফ্রোজেন আমগুলো আছে ওগুলা কিন্তু দিয়ে আচার বানাইলে ভালোও লাগে টেস্ট। আমার আচার বানানি শেষ করিয়া এখানে আমি আমর পুডিং বানাইতাম পরে সপ্তাহ রেডি করে লাইছি। তো আমও মেল্ট করিয়া নিছি।
আর এখানেও আমি একটা মিস্টেক করে লাইছি, একটু চিনি এড করতাম আসলাম, আমি এখানেও দিলাইছি লবণ। আর পরে যে সময় চেক করাত গেছি যে টেস্ট গিলান হয়েছে, এখন দেখি তিতা লাগে, তো চিন্তা করি ফাইরাম না কিতা লাগে যে তিতা লাগে, পরে বুঝছি যে আমি চিনি জায়গাত লবণ দিলাইছি। আর তো কিতা পরে তো আর আমার পুডিং বানাইতাম পারছি না, পাক্কা জিনিস নষ্ট করে ফেলাইছি। তো নেক্সট টাইম বানাইলে আপনার লগে রেসিপি শেয়ার করবো। আজকের ভিডিও ততটুকু।